আরেকটা শসা। কেমন হলো চাষাবাদ? আলহামদুলিল্লাহ। এগুলো কি? এটা দেশি লাউ, হ্যাঁ, লম্বা লাউ। আর হাতেরটা বিদেশি লাউ। না, এটা দেশি লাউ। চিচিঙ্গা বৃষ্টির জন্য সময় মতো পারতে পারিনি, বড় হয়ে গেছে। কিন্তু কচি আমি দেখেছি। শসা। শসা তো বেশ। আর এখানে কি আছে? বরবটি, পুঁই শাক। তিতা করলা তো ঠিক সময় মতো পারো নাই, সব লাল হয়ে গেছে। চলো টমেটো পারি এবার। আর মরিচ।